السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا جڑے شڑے محبت اچھو کنٹھے پڑھیں اللہم صلی جڑے زبان کھولے محبت پڑھیں مولانا محمد وعلى آل سيدنا خیال ماں سوا دل سے مٹھا دو یا رسول اللہ حجاب ظلمت بشری اٹھا دو یا حبیب اللہ اللہم صلی محبت پران بڑے پڑھیں مولانا محمد وعلى آل سيدنا جرخا تیرے جگت پیدا تینی سنار مدینہ پرن بھوریاں پرو درود ہوئے نبیر دیوانا اللہم صلی ماشاءاللہ محبت ہے مولانا محمد وعلى آل سيدنا نور نبی جی نور ہویا اصلن منوب سوراتے تئی تو تہار ہوئے نہ چھایا چد شروع جیرہ لوتے اللہم اے ٹھیک ہے
সাল্লাল্লাহু সাউন্ড ধরিও না মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাই সাউন্ড ধরিও না মাওলানা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা মাশাআল্লাহ জোরে মহব্বতে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি غير الله حسبي ربي جل ما في قلبي نور محمد صلى الله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله আল্লাহ তুমি দয়া করো নসিব করো মদিনা আল্লাহ তুমি দয়া নসিব করো আল্লাহ শয়নে স্বপনে দেখাও যে সোনার মদিনা আল্লাহ শয়নে স্বপনে যে সোনার মদিনা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ উম্মত মোরা জৈন বীর নাই তুলনা এমন বীর উম্মত জৈন বীর নাই ফেরেস্তাগণ জানায় সালাম স্বয়ং খোদা রব্বানা বলুন ফেরেস্তাগণ স্বয়ং খোদা না সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মৌলভীবাজার সদর উপজেলার অন্তর্গত উত্তর বারন্ত ইসলামী যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই দশম বার্ষিক শানে রিসালাত ও সুন্নি মহাসম্মেলন 2020 সালের সম্মানিত সভাপতি উত্তর বারন্তী জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম ও খতিব আপনাদের কাছের মানুষ হযরত মাওলানা আব্দুল মুমিন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামিল, রাইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, আমাদের পীর ও মুর্শিদ, আমাদের উস্তাদ উস্তাদি আল মুকাররম হযরত আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সুদক্ষ উত্তরসূরি, মুজাহিদে মিল্লাত প্রথিত যশা আলেমে দিন আল্লামা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব জাদে ফুলতলি মাদ্রাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা নন্দিত আলেমে দিন মুফাসসিরে কোরআন
तरुण इस्लामी गवेषक हजरत मौलाना मुस्ताफिजुर रहमान अल अजहारी साहेब तकरीर पेश कर ऐतिह्यवाही मुकिमपुर रशीदिया फाजिल मद्रासार सम्मानित शिक्षक मुजाहिदे मिल्लत रौनक अहले सुन्नत अल्लामा मौलाना मीर जसीमउद्दीन जुक्तिबादी साहेब दामत बरकातहुम सहदिगर ओलामाए किराम मुरब्बी आने इसम जुबक बंधुरा कची काचा मासूम बच्चारा स्कूल कॉलेज मद्रासा विश्वविद्यालय तो अध्ययनरत आमार प्राण प्रिय छात्र भाईरा पर्दानिशी नायबेदा सालेहा अत्यंत सम्मानिता मा एवं भणीरा सर्वस्तरेर इस्लाम प्रिय मुस्लिम जनता रहमानी ओ रहमकुमुल्लाह महान अल्लाह पाक जल्ले शानुहु अम्मा नवालुहुर पाक शाही दरबारे अत्यंत विनयवनत चित्ते शुक्र गुजार करे मोहब्बते उच्च कण्ठे पड़छि अल्हम्दुलिल्लाह महान अल्लाह पाक जे आजकेर ई सुंदर बेहेस्तेर बागाने ए उत्तर बाणंती आजकेर ई मैदाने आमादेरके आसार एबं बसार किछु कथा बलार एबं शोनार तौफिकटुकुन दान करेछेन एजन्य आपनारा बेजान ना खुशी अल्प ना कि बेशी ताहले से कायदाय पड़ेन अल्हम्दुलिल्लाह। सम्मानित हाजिरीन आमाके एकटी विषय देवा हयेछे हुब्बे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम आमी महफिल कमिटी के मुबारकबाद दिच्छी धन्यवाद दिच्छी जुग उपयोगी एकटी विषय आमाके निर्धारण करे अपनारा दिए बर्तमान प्रेक्षापटे विषयटी आमादेर जाना खूब ही जरूरी हुब्बे रसूल माने हच्छे आमादेर नबी नबीदेर नबी सर्वारे कायनात अशरफुल अम्बिया नूरे मुजस्सम सर्वारे दो आलम हुजूर अकरम नूर मुजस्सम सैयदुना मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम भालोबासा हुब्बे रसूल माने होच्छे आमार दयाल नबीर भालोबासा एवं मोहब्बतेर की केनो प्रयोजन नबीजीर मोहब्बत केनो आमरा अंतरे धारण करब अल्लाह पाक जदि तौफिक दान करेन आमी ओदम गुनाहगार के किछु कथा आपनादेर सामने बलार चेष्टा करछि अमा तौफिक इल्ला बिल्लाह अलैहि तवक्कलतु उनीब वा इलैहि उनीब महान अल्लाह पाक जेन आमी ओदम गुनाहगार के सही शुद्ध करे बलार आपनादेरके जेन ईमान ओ आमलेर नियते शोनार तौफिकटुकुन दान करेन सकले पड़ेन आल्लाहुम्मा आमीन। जेहेतु विषय भालोबासा आपनादेरके बसते हबे भालोबासा निये जेहेतु विषय भालोबासा আপনাদেরকে কথাও বলতে হবে মহব্বত নিয়ে রাজি আছেন ভালোবাসার আমার নবীজির ভালোবাসার বক্তব্য শুনতে গিয়ে যদি আপনি ভালোবাসাহীন প্রকাশ করেন তাহলে বয়ানে আর কাজে মিলবে না কাজেই একটু মহব্বতের সাথে আল্লাহ এবং রসূলের প্রশংসা শুনতে বসতে কোনো অসুবিধা নাই তো বলেন ইনশাআল্লাহ মাঝে মধ্যে একটু আওয়াজ দিবেন জবান খুলে আল্লাহ এবং রসূল খুশি হবেন জীবনের গুনাহ মাফ হবে আমার দয়াল নবীজির মহব্বত এই পৃথিবীতে আমার নবীজিকে মহব্বত করার সৃষ্টি জগতের মধ্যে যেমন মানুষের অভাব নাই ঠিক আল্লাহর নবীজির জামানত থেকে এই পর্যন্ত আমার নবীদের বিরুদ্ধেও মানুষের অভাব নাই মহব্বতে কথা বলতে হবে ঠিক কিনা जुगे जुगे हकेर पक्षे सत्येर पक्षे एक श्रेणीर लोक छिलो जुगे जुगे हकेर विपक्षे एक श्रेणीर लोक आछे ना नाई आमार नबीजीर काछे जेनो मानुष भिड़ते ना पारे आमार नबीजीर सेई तौहीद एबं रिसालातेर बाणी जेनो मानुष ग्रहण करते ना पारे एजन्य मानुषदेर काछे बहु बिरूप धारणा सृष्टि करे देवा हयेछिलो আমার নবীজির বিপক্ষে বহু মিথ্যে কথার সমাজে আবু জেহেল উৎপার সাহেবরা প্রচার করে দিয়েছিল ঠিক তদ্রূপ আমরা আজও দেখতে পাই
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আজকে এক শ্রেণীর লোকেরা সমাজে মিথ্যে কথা বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামদের বিরুদ্ধে এক শ্রেণীর লোকেরা মিথ্যা কথা সমাজে প্রচার করে। কি বাবা কথা বলেন না? কাজেই আমাদেরকে বুঝতে হবে, এগুলির থেকে খুব সাবধান থাকতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করার হুকুম হচ্ছে আমার আল্লাহর, এটা মামুলি কোনো বিষয় নয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ভালোবাসবো, কথাগুলো ইয়াদ রাখতে হবে, খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়, ইয়াদ রাখতে হবে প্রত্যেকটা মুসলমানদেরকে। এক দিক দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল আদায় করা যেমন আল্লাহ পাকের ওয়ার্ডার, অপর দিক দিয়ে আমার নবীকে প্রাণের চাইতে ভালোবাসা আমার আল্লাহ পাকের ওয়ার্ডার। আমার নবীজিকে ভালোবাসা এটা আল্লাহর আইন, এটা আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। প্রথম কথা মনে রাখবেন, যদি বানন্তির মানুষ প্রশ্ন করেন যে হুজুর আমার নবীজিকে কেন ভালোবাসবো, এক কথায় যদি প্রশ্নের জবাব দিতে হয়, আমার সম্মানিত সুধী সমাজ, জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা হলো ইমানের মূল। বড় করে বলেন আল্লাহু আকবার। কথা বুঝে থাকলে জবাব দেন, আমার নবীর ভালোবাসা ইমানের মূল। নবীজিকে ভালোবাসা ছাড়া ইমান কোনোদিন পূর্ণ হতে পারে না। আমার দেশে এক শ্রেণীর মুসলমান আছে, নবীজির ভালোবাসা ছাড়াই ইমানদার দাবি করে। এই যুবক ছেলেরা আওয়াজ নাই কেন? কথা বলো না যুবক বন্ধুরা? আমার কলেজের টুকরো যুবকেরা আছে না নাই? নিজেদেরকে মুসলমান দাবি করে কিন্তু ভিতরে নবীর প্রেম এবং মহব্বত। মহান আল্লাহ পাক বলেন, বান্দা এই পৃথিবীতে আমার নবীকে মহব্বত করবা এবং ভালোবাসবা, সম্মান এবং তাজিম করবা, এই হুকুমটা হলো আমি আল্লাহ পাকের। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলেন, বান্দারা শুনে রাখো, নিশ্চয় আমি আল্লাহ পাক আমার হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য গণিত গুণ দ্বারা গুণান্বিত করে এই পৃথিবীর মানুষদের সামনে আমি আল্লাহ পাক নবী হিসাবে, রসুল হিসাবে প্রেরণ করে দিলাম। মনে রাখবেন আমার বাবাজিরা, আল্লাহ পাক তার হাবিবকে গোটা বিশ্ববাসীর জন্য নবী এবং রসুল করে প্রেরণ করেছেন। রব্বুল আলামিন বলেন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি প্রেরণ করলাম। তোমরা যদি ইমানদার হতে চাও পৃথিবীর মানব সম্প্রদায়, এক দিক দিয়ে তোমরা আমি আল্লাহকে ভালোবাসবা, আল্লাহকে মহব্বত করবা, অপর দিক দিয়ে আমার উপর ইমান আনবা, আর তার পাশাপাশি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ইমান আনতে হবে। এরপরে আমার নবীজিকে মহব্বত করবা, ভালোবাসবা। তৃতীয় নম্বর দায়িত্ব হল, বেশি বেশি তোমরা আমি এবং আমার হাবিবের প্রশংসা আদায় করবা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনটা বিষয়কে খুবই গুরুত্ব দিয়েছেন, মনোযোগের সাথে একটু মহব্বতের সাথে লক্ষ্য করুন। প্রথম নম্বর ওয়ার্ডার হচ্ছে আল্লাহ পাকের, আমার উপর ইমান আনবা আর আমার হাবিবের উপর ইমান আনবা। কথা কি বুঝলেন বাবাজি? এই আয়াতে তিনটা বিষয় আল্লাহ পাক মানব গোষ্ঠীর জন্য তিনি ওয়ার্ডার করেছেন। প্রথম নম্বর হলো আল্লাহর উপর ইমান আনতে হবে, দ্বিতীয়ত আমার নবীর উপর ইমান আনতে হবে, দ্বিতীয় নম্বর দায়িত্ব হল আমার হাবিব যাকে আমি বন্ধু হিসাবে প্রেরণ করেছি পৃথিবীতে, আমার বন্ধুকে তোমাদের জানের চাইতে, প্রাণের চাইতে বেশি ভালোবাসবা, আমার নবীজিকে সৃষ্টি সব কিছুর চাইতে বেশি মহব্বত করবা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে সওয়াব হয় না গুনাহ হয়, লাভ হয় না ক্ষতি হয়? তাহলে বলেন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ। একটু যেহেতু বসছেন কষ্ট করে, মাঝে মধ্যে একটু লইরেন জইরেন,
যদি কথাবার্তা না বলেন তাহলে তো বোঝা যাবে যে এখানে খুব অলসের মতো আমরা বসে আছি। মাঝে মধ্যে একটু আল্লাহ এবং রসুলের নাম নিতে কোনো অসুবিধা আছে বাজান? লক্ষ্য করুন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দ্বিতীয় নম্বর ওয়ার্ডার করেছেন, আমার নবীকে ভালোবাসবা মহব্বত করবা। তৃতীয় নম্বর ওয়ার্ডার করেছেন, তোমরা বেশি বেশি সকাল সন্ধে এবং প্রত্যেকটা সময়ে আমি আল্লাহর তাসবিহ এবং গুণকীর্তন আমার ইবাদত বন্দেগী করবা। প্রথম নম্বর হলো ঈমান আনতে হবে আল্লাহর উপর, দ্বিতীয় নম্বর হলো আমার নবীর উপর, এই হলো প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হলো আমার নবীজিকে ভালোবাসবা, মহব্বত করবা, তাজিম করবা। তৃতীয় নম্বর হলো আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করবা। এখন প্রশ্ন হলো, ইমানদার যদি কেউ হতে চায়, আল্লাহর পাশাপাশি নবীর উপরে ইমান আনার প্রয়োজন আছে না নাই? যুবক ছেলেরা কথা বলা আছে না নাই? দ্বিতীয় নম্বর আল্লাহ পাক তার হাবিবের মহব্বতকে উল্লেখ করেছেন, তৃতীয় নম্বর আল্লাহ পাক ইবাদত বন্দেগীর কথা উল্লেখ করেছেন। তার মানে হলো, আমার সাথে যদি আমার হাবিবকে না মানো তাহলে ইমানদার হবা না, আর আমার হাবিবকে মানলে শুধু হবে না, যদি প্রাণের চাইতে বেশি ভালো না বাসো ইমানে কামেল হবা না, আর তোমার ইমানের কোনো জ্যোতি থাকবে না, নূর থাকবে না, যদি ইমান আনার পরে বন্দেগী না করো। দেখেন বাই সিকুয়েন্স একটার সাথে আরেকটা কত ওতপ্রোতভাবে জড়িত। এজন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আমরা আল্লাহ মানি, রসুল মানি, নবীজিকে ভালোবাসি, আল্লাহর বন্দিগি এবং ইবাদত গোলামি করি। কথা বলেন না ঠিক কিনা? কিন্তু বর্তমান সমাজে আমার দেশে এক শ্রেণীর লোকেরা নিজেদেরকে দাবি করে ইমানদার, কিন্তু আল্লাহর নামের পাশাপাশি আমার নবীকে মানতে ওরা বড় নারাজ। ভাই কথা বলেন না? ওরা দাবি করে মুসলমান, কিন্তু আমার নবীজিকে ওরা মানতে চায় না। যেমন যেহেতু হুব্বে রসুলের বর্ণনা, বাবাজি ইমান নিয়ে টিকা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে, চতুর্দিক থেকে ইমানের উপর আক্রমণ শুরু হয়েছে, কাফের এবং বেঈমানদের স্পষ্ট আক্রমণ, আর অপর দিক দিয়ে মুসলমান নামদারি এক শ্রেণীর মুনাফিকের আক্রমণ। এজন্য আমার মনে পড়ে আমাদের প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, কাফের বেঈমানেরা ইসলামের প্রকাশ্য শত্রু, এরা ইসলামের উপরে ক্ষতি করে, আর দাড়ি টুপিওয়ালা এক শ্রেণীর মোল্লা মৌলবীরা ইসলামের জড়ে কাটে। কথা কোন ঠিক কিনা? যারা আল্লাহর ওলির বক্তব্য শুনেছেন, আজকের সেই যুগ চলে এসেছে। দেখেন আমাদের বাংলাদেশে একটা দল আছে, সেই দলের নাম হলো আহলে হাদিস। ওই দলটা কিছুদিন আগে থিওরি পেশ করলো এবং বাংলাদেশের এক শ্রেণীর আলেমরা মেনে নিল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক কালিমায় লেখা যাবে না, বলাও যাবে না। আহলে হাদিস চিনেন তো আপনারা? নামাজে বারবার হাত তুলে, মহিলাদের মতো বুকে হাত বাঁধে, গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন বললে উল্লুকের মতো সবগুলো আমিন বলে, মুসলমানের 1450 বছরের ইতিহাস, 20 রাকাত তারাবিকে ওরা অপারেশন করে 8 রাকাত বানিয়ে দিয়েছে, ওরা হলো আহলে হাদিস। এক দলের কয়েক নাম, কখনো আহলে হাদিস, কখনো লামাজহাবি, কখনো সালাফি। এজন্য এক দলের তিন নাম, এদের আগা আছে গোড়া নাই, এক এক সময় এক এক রূপ ধারণ করে। রিসেন্ট বাংলাদেশে একটা দল বের হয়েছে, ওরা দাবি করছে ওরা হচ্ছে আহলে কোরআন। এক দল বের হয়েছে আহলে হাদিস, আর বর্তমানে এক দল বের হয়েছে আহলে কোরআন। ওদের থিওরি হলো আল্লাহর কোরআনে যা আছে আমরা তা মানব, আল্লাহর কোরআনে যা নাই আমরা তা মানব না। বিজ্ঞ ওলামাই কেরাম এখানে আছেন, শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ আছেন, ওদের স্লোগানটা কি ভালো না খারাপ? কথা না বললে আমি আপনাদের সামনে, যেহেতু আমরা শিক্ষক মানুষ, ছাত্রদেরকে যেইভাবে পড়াই, চেষ্টা করি ওয়াজের মাঠে মানুষকে এইভাবে বোঝানোর, এক একটা বিষয় মানুষকে এইভাবে বোঝানোর প্রয়োজন। বাবারে এখন তো আর ওয়াজ আর ওয়াজ না, কোন হুজুর কার চাইতে বেশি তামসা করতে পারে, কে কার চাইতে বেশি নাটক করতে পারে, কমেডি করতে পারে, হাসাইতে পারে, আর কিছু ছেলেরা আছে রং টং করলো মৌলবি মৌলবির জায়গায়, জনতা জনতার জায়গায়, ইমান আমলের কোনো খবর নাই। এত লক্ষ টাকা খরচ করে আজকের এই প্রোগ্রাম সাজানো হয়েছে, এখান থেকে বিষয়ভিত্তিক আল্লাহর কোরআন এবং হাদিস ভিত্তিক আমরা কোন পথে চলব এবং কাদের সাথে মিশবো, কাদের সাথে মিশবো না, সেই গাইডেন্স ডিরেকশন আমাদের প্রয়োজন আছে না নাই?
ওই যুবক ছেলেরা কথা বলা আছে না নাই? তাহলে একটু মর্দে মুমিন মুজাহিদদের মতো কথা বলতে হবে। আজকে যে বিষয় দেওয়া হয়েছে এই বিষয়ে কথা বলতে হলে হক কথা বলতে হবে, কিছু বাতিলদেরকেও চিহ্নিত করতে হবে। কেউ বেজার হবেন না, আমি কাউকে উদ্দেশ্য করে বাই ডকুমেন্ট আমি কথাগুলো বলছি, লক্ষ্য করুন, ফায়দা হবে। দাবি করছে আমরা হলাম আহলে কোরআন, নাম ভালো কিন্তু মতলব খারাপ। বহু মানুষ আছে মতলব ভালো না, ওয়াজে আসে কয় কোন হুজুর কি বলে একটু দেখি দুষ ত্রুটি ধরা যায় কিনা, ভিতর খারাপ, মানে তার বাহির ভালো কিন্তু ভিতর ভালো না, মানে তার নসিব খারাপ। ঠিক ওইগুলারও নসিব খারাপ, কয় কোরআন যা বলে তা মানি, এগুলার বাহির ভালো কিন্তু ভিতর খারাপ। যদি প্রশ্ন করেন হুজুর কিভাবে, ওদের স্লোগান হচ্ছে আল কোরআনে যা আছে আমরা তা মানি, কোরআনে যা নাই আমরা তা মানব। ওরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা মানার ব্যাপারে আপত্তি হলো। এই ছেলেরা কথা বলে কেন লাইনে, এদেরকে একটু বন্ধ করে দেন। সম্মানিত সুধি বন্ধুরা আমার লক্ষ্য করুন, ওরা বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানার ব্যাপারে আমাদের আপত্তি আছে। কয় ভাই কি আপত্তি? কয় আল্লাহর কোরআনে যা নাই আমরা তা মানি না, এটা হলো তাদের হেডলাইন। লক্ষ্য করুন এদের স্লোগান হচ্ছে কোরআনে যা আছে আমরা তা মানি, কোরআনে যা নাই আমরা তা মানি। কত সুন্দর কথা, কোরআন দিয়ে সাজাবো দেশ, কোরআন দিয়ে রাষ্ট্র সাজাবো, কোরআন দিয়ে সমাজ গড়ব। আর আমার দেশের এক শ্রেণীর মানুষ যেই দিকে দেখে লাল ওই দিকে মারে, আমার দেশের মানুষের ক্যারেক্টার স্টেবিলিটি যেটা, এটা অনেক ক্ষেত্রেই একটু নড়বড়ে দেখা যায়। আর আমার দেশের মানুষ তো খুব সহজ সরল, দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা মৌলবি একটা দেখলেই মনে করে জিব্রাইলের খালাতো ভাই হবে মনে হয়, কথা কন না ঠিক কিনা? আমার দেশের মানুষ খুব সাধারণ, হুজুর দেখলেই হুজুর খায়া যান বসেন, তাজিম তকরিম করে, এটা আমাদের আসলে একটা ন্যাচারাল একটা স্ট্রাকচার বলা যায়। ওই কোরআন দিয়ে রাষ্ট্র সাজাবো, কোরআন দিয়ে দেশ গড়বো যারা বলল, ওদের প্রথম আপত্তি হচ্ছে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানার ব্যাপারে আমাদের আপত্তি। কি আপত্তি? কয় বিসমিল্লার বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোরআনের আয়াত হলো 6666টা। এই 6666টা কোরআনের আয়াতের মধ্যে কোন আয়াতের মধ্যে কোন সুরার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কোন আয়াত নাজিল হয় নাই। কথা লক্ষ্য করুন, ওদের থিওরি দেখেন, ওদের টার্নিং পয়েন্টটা দেখেন কোন জায়গায়। ওরা বলে কথা কি আমার বুঝেন, ওরা বলে কই কোরআনের 6666টা আয়াতের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কোনো আয়াত নাজিল হয় নাই, বিদায় এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে নাই, আর এটা কোনো কোরআনের আয়াত নয়, এজন্য আমরা এই কলিমাও মানি না। আর একটু আসতে বলেন না, নাউজুবিল্লাহ। ওরা যদি নামাজ পড়ে ওরা কি ইমানদার? কথা বলেন, ওরা যদি দাড়ি রাখে ওরা কি ইমানদার? ওরা যদি মক্কা শরীফ প্রতি মাসে একবার যায় ওরা কি ইমানদার? ওরা যদি তাসবিহ তাহলিল পড়ে কপালে যদি দাগ 12টাও লাগায় ওরা কি বেহেশতি? কি কথা কন না কা? কেন? যে আল্লাহর কোরআন বলেছে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি। অথচ আজকে আমরা অবাক হই এই সমস্ত মুল্লারাই নাম দেয় তফসিরুল কোরআন মাহফিল, নামের আগে ব্রড লাইনে লেখে মুফাসসিরে কোরআন। এজন্য আমি বলি বাংলাদেশে এখন তফসিরুল কোরআন মাহফিল ছাড়া কোনো ওয়াজ নাই, আর মুফাসসিরে কোরআন ছাড়া কোনো মৌলবি নাই। সব মাহফিলের আগে মুফাসসির তফসিরুল কোরআন মাহফিল, আর সব মৌলবিদের আগ দিয়ে মুফাসসিরে কোরআন। ই আজিব তামাশায়, অথচ 70% মৌলবিদেরকে আমরা যাচাই করে দেখেছি মুফাসসিরে কোরআন হওয়া দূরের কথা, ওরা তাফসীরের উসুল পর্যন্ত জানে না। মাস্টার ডিগ্রিতে তাফসীর বিভাগে কি পড়া হয় ওগুলি পর্যন্ত জানে না, অথচ সমাজের মধ্যে মুফাসসির কোরআন সেজে আল্লাহর কোরআন হাতে নিয়ে কত যে স্লোগান তাদের। সম্মানিত সুধী বন্ধুরা আমার, কাজেই যদিও ওদের স্লোগান কোরআন মানি, কোরআনের সব আইন মানি, এদের স্লোগান ভালো কিন্তু মতলব ভালো না খারাপ।
এরা কোরআনের আইন চাই বলে আমার নবীর কলিমাকে ওরা দূরে সরায় নিতে চায়। এ সমস্ত দলের সাথে কি ভিড়বেন না দূরে থাকবেন? আল্লাহ যেন হেফাজত করেন, সবাই পড়েন আমিন। নাম্বার এক। নাম্বার দুই, আমার দেশে এক শ্রেণীর লোকেরা আল্লাহকে মানে নবীকেও মানে বলে দাবি করে, কিন্তু আল্লাহর স্লোগান দেয় আমার নবীর স্লোগান দিতে ওদের মন চায় না। এটা হলো দ্বিতীয় ক্যাটাগরি। কি কষ্ট হচ্ছে আপনাদের নবীর ভালোবাসার বয়ান শুনেন, আর কারা মুখ দিয়ে ভালোবাসার কথা বলে কিন্তু অন্তরে নাই একটু চিনে যান। আমাদের পরিচয় হচ্ছে আমরা হলাম ইমানদার মুসলমান, আমরা কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার বাংলা অর্থ হলো আল্লাহ ভিন্ন কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্মানিত বান্দা এবং রসুল। এই কালিমার দুইটা অংশ, একটা হলো তৌহিদ আর একটা হলো রিসালাত। তৌহিদ মানে হলো আল্লাহ মানা, রিসালাত মানে হলো আমার নবী মানা। তৌহিদের অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতের অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর দুইটা মিলে হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাকে যারা মনে প্রাণে বিশ্বাস করবে, পড়বে, ওরা হলো ইমানদার মুসলমান। কথা কোন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, হুজুর, কেউ যদি কলিমার একটা অংশকে মানে অপর একটা অংশকে যদি বাদ দেয়, সে কি ইমানদার হওয়া সম্ভব? এই প্রশ্নের জবাব আমরা দিব না। এই প্রশ্নের জবাব দিবেন যিনি বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, যিনি কোরআন নাজিল করেছেন, সেই মহান আল্লাহ। ঠিক কিনা বলেন? বাবাজি লক্ষ্য করুন, সে আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ কলিমার একটা অংশ যদি কেউ মানে অপর একটি অংশ যদি কেউ না মানে, সে কি ইমানদার হওয়া সম্ভব? এই প্রশ্ন যদি পৃথিবীর মানুষ মহান আল্লাহ পাকের দিকে যদি ছড়ে দেয়, আল্লাহ তাআলা এই বিশ্বজগতের মধ্যে কোনো মানুষ যদি কলিমার একটা অংশকে মানে অপর একটা অংশকে যদি বাদ দেয়, আল্লাহ পাক সে কি ইমানদার হওয়া সম্ভব নাকি মমিন হওয়া সম্ভব নাকি? রাব্বুল আলামিন এই প্রশ্নের জবাব কালামে পাকের শুরুতে প্রথম পৃষ্ঠাটা উল্টালে পড়েই সাত নম্বর আয়াতে আল্লাহ পাক এই প্রশ্নের জবাব দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, ওয়ামিন সিমং ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুবই ক্লান্ত, প্রতিদিনই দুই তিন জায়গায় কথা বলতে হয়, একটু আস্তে আস্তে বলবো, ধীরে ধীরে, অসুবিধা হবে আপনাদের? আল্লাহ পাক বলেন, অগণ অভিজিৎ এই বিশ্বজগতের মধ্যে সমস্ত মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষদেরকে আপনি পাবেন, ওয়ামিনান্না, সকল মানুষকে আল্লাহ পাক বলে নাই রব্বুল আলামিন। তিনি বললেন, অগণবীজি আমার শুনুন, এই বিশ্বজগতের মধ্যে সমস্ত মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা বলবে, মাইয়াকুল, ওরা বলে আমান্না বিল্লাহ, আমরা ইমান গ্রহণ করেছি আল্লাহ পাকের উপর, ওয়াবিল ইয়াউমিল আখির, আর আমরা ইমান গ্রহণ করেছি পরকাল দিবসের উপর। লক্ষ্য করুন, আল্লাহ পাক বলেন নবী, ওয়ামিনান নাস, সব মানুষ নয়, মানুষের মধ্যে একটা পার্ট, একটা অংশ, ওরা বলে আমান্না বিল্লাহ, আমরা ইমান এনেছি আল্লাহ পাকের উপর। ওদের নামাজ আছে, ওদের রোজা আছে, ওদের হজ আছে, ওদের জাকাত আছে, ওদের তাসবি আছে, ওদের তাহলিল আছে, জুব্বা জামা পাগড়ি সব ঠিক আছে। আবার ওরা বলে ওবিল ইয়াউমিল আখির, আমরা বিশ্বাস করি পরকাল দিবসের উপর, ডে অফ জাজমেন্টের উপর, বিচার দিবসের উপর। মানুষের কাছে গিয়ে তারা বিচার ব্যবস্থার সম্পর্কে তারা বয়ান করবে, বয়ানের মধ্যে শুধু পরকালীন ভয় থাকবে, মানুষদেরকে কাঁদানোর চেষ্টা করবে, বিচার দিবসের কথা বলবে যে সেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আছে না নাই? এটা তো আল্লাহ বলেছেন। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু
تَمْلِكُ نَفْسٌ لِنَفْسٍ شَيْئًا وَالْأَمْرُ يَوْمَئِذٍ لِلَّهِ জুরে বলুন আল্লাহু আকবার। এইভাবে করে মানুষের কাছে যাবে, এই বিষয়গুলো বর্ণনা করে মানুষকে বলবে ভাই পরকালের ভয়ে কান্দেন কান্দেন, এই কবরের ভয়ে কান্দেন। আল্লাহ পাক বলছেন নবী এক শ্রেণীর মানুষ আছে দুনিয়াতে, ওরা মুখ দিয়ে বলবে আমরা আল্লাহকে মানি পরকালকেও মানি, এদের নামাজ রোজা তসবিহ তাহলিল সবই আছে। আচ্ছা ভাই, বারন্তীর যুব সমাজ মুরব্বী বাবারা বিচারক যারা আছেন আপনারা বলুন, একজন ব্যক্তি যদি নামাজ পড়ে রোজা রাখে তসবিহ তাহলিল আদায় করে, বাহ্যিক দৃষ্টিতে দেখলে বেটারে বড় ভালো মানুষ বলে মনে হয় না ভাই? মনে হয় বেটা বড় ভালো মানুষ, কিন্তু এক্ষেত্রে আমার আল্লাহ পাকের ফতোয়াটা সম্পূর্ণ ভিন্ন। আমার বাবারা রব্বুল আলামিন ডাক দিয়া বলেন হাবিব অগণবী আমার, এই সমস্ত লোকদের জাহিরি আপনি দেখেন, আমি আল্লাহ পাক তাদের বাতিনটা দেখি, আপনি তাদের এক্সটার্নালটা দেখেন, আমি তাদের ইন্টারনাল বাপটা দেখি, আপনি তাদের বাহ্যিকটা দেখেন, আমি আল্লাহ পাক তাদের ভিতরেরটাও দেখি। ওরা যতই বলুক আমি আল্লাহ পাককে মানুক, যতই বলুক পরকাল দিবসকে মানি, নবী গো আমার কিন্তু শুনে রাখেন, আমি আল্লাহ পাক জানায় দিলাম ওয়ামা হুম বিমুমিনিন। অগণবী আমি আল্লাহ স্পষ্ট ফতোয়া দিচ্ছি, ওরা ইমানদার নয়, ওরা হলো প্রকাশ্য বেঈমান। প্রশ্ন হলো বেটা আল্লাহ মানলো পরকালও মানলো, নামাজও পড়লো রোজাও রাখলো হজ আদায় করলো জাকাতও দিল তসবিহ তাহলিলও ঠিক আছে দাড়ি জামাও ঠিক আছে, ইমানদার হইল না কেন? কি কথা কি বুঝছেন আপনারা? আল্লাহ তো বলা দরকার ছিল সেই বড় ইমানদার। মুফাসসিরিনে কেরামগণ তার জবাব দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বজগৎকে তার হাবিবের মাধ্যমে আল্লাহ পাক কারণে সৃষ্টি করেছেন। আমার হাবিব হলো সৃষ্টির মূল উদ্দেশ্য, আমার নবীর মাধ্যমে আল্লাহ সৃষ্টি করেছেন নবীর কারণে। এজন্য হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন লাউলাকা লামা খালাকতুল আফলাক, নবী গো আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম গোটা পৃথিবী বানাইতাম না। ওলামায়ে কেরামগণ আছেন, অপর একটা হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেছেন হাবিব লাউলাকা লামা আজহারতুর রুবুবিয়াত, লাউলাকা লামা আজহারতুর রুবুবিয়াত, ওগো হাবিব আমি আল্লাহ পাক যদি আপনাকে সেজন না করতাম তাহলে আমি রব, আমি রবের রুবুবিয়ত প্রকাশ হইত না। এজন্য মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরামগণ বলেন আমার আল্লাহ প্রকাশ নবীর দ্বারা। কি কথা বলেন না? আমার আল্লাহ প্রকাশ সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, আলিয়া মাদ্রাসার আলেম হন, কৌমি মাদ্রাসার আলেম হন, যেই কোনো দলের আলেম হন, যেই কোনো দলের সাপোর্টার হন, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের বক্তব্য শান্ত মনে শুনুন, হেদায়তের মালিককে। এই যুবক ছেলেরা জোরে বলো হেদায়তের মালিককে। সঠিক পথ বোঝার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক বলছেন আমার নবীকে না সৃজন করলে আমি প্রকাশ হইতাম না। এজন্য মুহাদ্দিসিনে কেরামগণ বলেন আমার আল্লাহ প্রকাশ নবীর দ্বারা। এজন্য আল্লাহ পাক যার মাধ্যমে আমার আল্লাহ পাকের প্রকাশ, যার মাধ্যমে আমরা আল্লাহ পাকের পরিচয় পেয়েছি, আল্লাহ পাক বলছেন গো হাবিব ওরা যতই বলুক আমাকে মানুক, যতই বলুক পরকালকে মানুক, আপনি নবীর মাধ্যমে যেহেতু আমি আল্লাহর পরিচিতি, ওরা যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে মানবে না, যতক্ষণ আপনি নবীর রিসালাতের সাক্ষ্য দিবে না, ওরা যতই পরকালের ভয়ে কান্দুক আর যতই আমাকে মানুক বলুক, আমি তাদেরকে ইমানদার বলে সার্টিফাই করব না। এজন্য ইমানদার হতে হলে আল্লাহর নামের পাশাপাশি আমার নবীজিকে মানতে হবে। এজন্য স্পষ্ট ফতোয়া, স্পষ্ট কথা, সিধা কথা, সোজা কথা, ইমানদার হতে হলে আল্লাহর পাশাপাশি নবীকে মানার প্রয়োজন আছে না নাই? ইমানদার হতে হলে তৌহিদের পাশাপাশি রিসালাত মানার প্রয়োজন আছে না নাই? এজন্য বারন্তীর মুসলমান মনে রাখবেন আমরা ইমানদার মুসলমান, আমরা আল্লাহ মানি, নবীও মানি, আমরা তৌহিদ মানি, রিসালাত মানি। লা ইলাহা ইল্লাল্লাহ হলো তৌহিদ মানা, মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো রিসালাত মানা। এজন্য আমাদের আল্লাহ মানার স্লোগান হচ্ছে নারে তাকবীর আল্লাহু আকবার, নবী মানার স্লোগান হচ্ছে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দুই হাত তুলে বলো যত জীবন বাঁচবো আমরা ইমানের পক্ষে থাকতে হলে নারে তাকবীরের পাশাপাশি রিসালাতের স্লোগানের প্রয়োজন আছে না? না
ছাড়া নাই না মারাবা হবে আর না। সম্মানিত সুদী বন্ধুরা আমার, তাহলে বারন্তের মুসলমান আজকের মাহফিল থেকে বলুন নারে রিসালাত, এই স্লোগানের প্রয়োজন আছে না নাই? কেউ কথা বলবেন না এখানে, নারে রিসালাতের স্লোগান প্রয়োজন আছে না নাই? এটা কি কোনো মানুষের বানানোর স্লোগান নাকি এটা ইমানের স্লোগান? অথচ আমার দেশে এক শ্রেণীর মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, আর নারে রিসালাতের স্লোগান শুনলে তাদের চেহারা কালো হয়ে যায়, এমনকি নারে রিসালাতের স্লোগানকে ওরা ফালতু স্লোগান পর্যন্ত বলে। তাহলে আপনারা বলুন আল্লাহ পাক যে বলেছেন লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, এখন যারা নারে তাকবীরের স্লোগান দিবে, নারে রিসালাতকে বেদাত বলবে, ওরা কি আল্লাহর হুকুম আল্লাহ মানা এবং নবী মানার ভিতরে ওরা পড়েছে? এ কথা বলো না রে ভাই, একটু কথা বলো না, পড়েছে? তাহলে হুশ নিয়ে আল্লাহর কোরআন পড়তে হবে, হুশ নিয়ে জগতে চলতে হবে। এজন্য আমরা ইমানদার মুসলমান, আমরা আল্লাহ মানি, নবীও মানি, আমরা আল্লাহ চাই, নবীও খানিকটু গুঞ্জিগের পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার এক, তাহলে আল্লাহর কোরআনের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানুর রহিম, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ইলা আখিরিল আয়াত। এতটুকুন কথা আপনারা কি বুঝলেন? ইমানদার হতে হলে আল্লাহর পাশাপাশি আমার নবীকে মানার দরকার আছে না নাই? এখন যারা নবীর রিসালাতের স্লোগানকে বাদ দিবে, আমরা বুঝে নিব ওরা মুখ দিয়ে বলে ইমানের কথা কিন্তু ভিতরে ইমান নাই। এই যুবক কথা বলো না, ঠিক কিনা? ওরা মুখ দিয়ে বলে মুসলমানিত্বের কথা কিন্তু ভিতরে তাদের ইসলাম। নাম্বার দুই, আল্লাহ পাক বলেছেন আমার বন্ধুকে মহব্বত করবা। সম্মানিত সুদী বন্ধুরা আমার, আল্লাহ পাক জাল্লা শানহু আম্মা নাবালহু তিনি বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার বন্ধুকে মহব্বত করবা, ভালোবাসবা, কিন্তু আল্লাহর নবীকে আমরা কদ্দুর মহব্বত করব, কদ্দুর ভালোবাসবো আমরা তো জানি না। এজন্য আল্লাহর নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী বলেন, ও দুনিয়ার মানব সম্প্রদায় তোমরা শুনে রাখো, তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমার মহব্বতের মিকদার পরিমাপ যদি জানতে চাও, আমার মহব্বত কেমনভাবে তোমাদের করতে হবে সেই উপমা সেই দৃষ্টান্ত যদি তোমরা জানতে চাও, আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা অনুসরণ করবা, কারণ সাহাবায়ে কেরামগণ আমার ভালোবাসার পরীক্ষায় আল্লাহর দরবারে ওরা পাশ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ আমার বাবাজিরা। এজন্য আল্লাহর নবী নূর নবী বলেন, আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম হেতাদাইতুম, ও পৃথিবীর মানব সম্প্রদায়, আল্লাহর নবীকে মুখ দিয়ে শুধু ভালোবাসি বললে চলবে না রে বাবা, আল্লাহর নবীকে আমরা ভালোবাসি মুখ দিয়ে শুধু বললে হবে না, কাজে কর্মে চলাফেরায় কথাবার্তায় সব কিছুতে আল্লাহর নবী দয়াল নবীর মহব্বত প্রমাণ করতে হবে। এজন্য আল্লাহর নবী বলেছেন, তোমরা আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করো। আল্লাহ পাক জাল্লা শানহু এক একজন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক আকাশের তারকার মতো বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবায়ে কেরাম শুনে রাখো, তোমরা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দাও, আমার কোন সাহাবায়ে কেরামদেরকে যদি কেউ অনুসরণ করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের পথ সহজ বানিয়ে দিবেন। আমার বাবারা, এখন প্রশ্ন হলো, হুজুর আমরা নবীকে ভালোবাসবো, নবীকে মহব্বত করবো কদ্দুর, এটা সাহাবায়ে কেরামদের কাছ থেকে কেন শিক্ষা করব? কারণ আমার বাবাজিরা জানেন, এই পৃথিবীর মানুষের ভালোবাসা একবার বাড়ে একবার কমে, মানুষের ভালোবাসা একবার আপ হয় আবার ডাউন হয়, কিন্তু আল্লাহর নবী নূর নবী তার পাক জবান দিয়ে বলেন, ওরে দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার সাহাবায়ে কেরাম নিজের জানের চাইতে আমারে বেশি ভালোবাসে, আমার সাহাবায়ে কেরাম প্রাণের চাইতে বেশি ভালোবাসে, দুনিয়ার সব ছেড়ে দিয়েছি কিন্তু আমি নবীর মহব্বত ছাড়ে নাই।
এজন্য আল্লাহর নবী নূর নবী বলেছেন, গো দুনিয়ার মানব সম্প্রদায় আমার সাহাবায়ে কেরামদেরকে তোমরা অনুসরণ করবা, কারণ জানোনি তোমাদের ইমান একবার সিন্নি দেখলে দাঁড়ায়। আমার দেশে বহু মানুষেরা আছে নবীকে ভালোবাসে, সিন্নি দেখলে দাঁড়ায়, সিন্নি যেন নাই সেখানে বসে, কথা কোন আছে না নাই? ইমাম সাহেবরে হাদিয়া দিলে কয় মিলাদ 100 বার যায়, হাদিয়া না দিলে কয় চাচা মুতল্লি সাহেব মরলে কি মিলাদের কথা আল্লাহ জিগাইব, কথা কোন আছে না নাই? তার মানে হলো আমাদের ইমান স্টেবিলিটি নেই। কিন্তু সাহাবায়ে কেরামদের ইমানের ব্যাপারে আল্লাহর নবী বলেন, অগো বিশ্ববাসীরা, ও জগৎবাসীরা তোমরা শুনে রাখো আমার সাহাবায়ে কেরামের ইমান এবং ভালোবাসা কেমন ছিল। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আল ইমানু ফি কুলুবিহিম আযামু মিনাল জাবাল। কেন সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবেন? কারণ আল্লাহ নবীর এক একজন সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহর পাহাড়ের চাইতে শক্ত ইমান বিদ্যমান ছিল। আল ইমানু ফি কুলুবিহিম আযামু মিনাল জাবাল। বাড়ন্তি সব মানুষ যদি মিলে কর যে একটা পাহাড় রে আমরা ঠেলা দিয়া আধা দূরে নিয়ে সরায় ফেলবো, কি সম্ভব ভাই বাবাজি? সম্ভব? কোনোদিন সম্ভব না। আল্লাহ পাকের হাবিব বলেছেন, আল ইমানু ফি কুলুবিহিম আযামু মিনাল জাবাল। পাহাড়কে যেইভাবে দূরে সরানো সম্ভব নয়, এই পাহাড়ের মতো নয়, এই পাহাড়ের চাইতে কোটি কোটি গুণ শক্তিশালী ইমান এবং মহব্বত আমার এক একটা সাহাবীর অন্তরে বিদ্যমান। এখন বুঝেননি কেন আল্লাহ নবী বলছেন সাহাবাই কেরামদের অনুসরণ করার কথা? আর আমরার ভালোবাসা তো একবার বাড়ে একবার কমে, সুবিধা দেখলে ভালোবাসায় রাজি আছি, অসুবিধা দেখলে ভালোবাসায় আমি নাই, কি কথা কন্যা বাজান ঠিক কিনা? যাই হোক, আমার বাবারা আল্লাহ নবীর ভালোবাসা এবং মহব্বত সময় কম, নবীকে ভালোবাসতে হলে আল্লাহ পাকের হাবিব বলেছেন আমার সাহাবাই কেরামদেরকে তোমরা অনুসরণ করো আমার সাহাবাই কেরাম আমার ভালোবাসার। পরীক্ষার মধ্যে তারা পাশ করেছে, উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এখন প্রশ্ন হলো আমার বাবারা আল্লাহ পাকের হাবিবকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, আল্লাহ পাকের হাবিবকে সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করতেন। হাদিসে পাক গবেষণা করলে, হাদিসে পাক তালাশ করলে দেখা যায় আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম পৃথিবীর জান এবং প্রাণ, পৃথিবীর সব কিছুর চাইতে আমার মদিনার নবীকে বেশি ভালোবাসতেন। সব ছেড়ে দিয়েছেন, আমার নবীর মহব্বত ছাড়ে নাই, বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, জায়গা ছেড়েছেন, জমি ছেড়েছেন, স্ত্রী পরিবার পরিজন ছেড়েছেন, কিন্তু নবীর মহব্বত থেকে বিন্দু পরিমাণ দূরে সরে যায়। মহব্বত কারে বলে? আমার নবীর ভালোবাসা এমন ছিল যে আমার মদিনার নবীর সামনে নাই, কিন্তু আমার মদিনার নবীর নাম মুবারক শোনার সাথে সাথে মহব্বতে আমার নবীর নাম নিয়ে চুমা খেয়েছে। আল্লাহ পাক বলেন, ও তুয়াজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আমার নবীকে ভালোবাসবা, আমার নবীকে মহব্বত করবা। এখন আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, নবীকে কেমন মহব্বত করতেন? সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম জানেন সকলে? নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার মর্যাদা কি দুনিয়ার সাধারণ মানুষের মতো ভাই? একটু কথা বলেন না, যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আবু বকর ফিল জান্নাহ, এই পৃথিবীতে থাকতে যাকে আল্লাহর হাবিব মহান আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, তিনি হলেন আবু বকর। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা তাফসিরে রুহুল বায়ানের মধ্যে পঞ্চম খণ্ডের মধ্যে বর্ণনা করা হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন ভালোবাসতেন। আমার বাবাজি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর পাশে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানের পাশ দিয়ে যাচ্ছেন। মহব্বত কারে বলে, আমার নবীর ভালোবাসা কারে বলে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন মুয়াজ্জিনুর রাসূল হযরতে বিলাল বড় মধুর কণ্ঠে তিনি আজান দিচ্ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মধুর কণ্ঠে তিনি আজান দিচ্ছেন। আমার বন্ধুরা, যিনি আজান দিচ্ছেন তার কণ্ঠটা কত মধুর!
এই মধুর কণ্ঠে আজান শোনার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানের মধ্যে তিনি দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। কোন মনোযোগের সাথে শুনুন, নবীর মহব্বত কারে বলে, আমার বাবা যেটা কথা কি বুঝেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের কণ্ঠের আজান শুনে দাঁড়িয়ে গেলেন। কেমন কণ্ঠ আল্লাহ বেলালকে দান করেছিলেন। সম্মানিত সুধী বন্ধুরা, আমার যিনি আজান দিচ্ছেন তার ব্যাপারে দুটি কথা, এই হাদিস বলার আগে দুটি কথা না বললেই নয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ভালোবাসতেন, আমার আল্লাহ হযরতে বেলালকে ভালোবাসতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান আল্লাহর নবীর মসজিদের মধ্যে দিবেন, এটা পৃথিবীর কোনো মানুষ তাকে সিলেক্ট করে নাই, পৃথিবীর মানুষ তারে মনোনীত করে নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন নিযুক্ত হওয়ার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে একটু কানাঘেষা শুরু হয়ে গেল, হুজুর বেলাল এত কালো একজন মানুষ, তিনি আজান দিবেন, আমার বাবা না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায় আল্লাহ নবী বলেছেন, ওগো দুনিয়ার মানব সম্প্রদায় শুনে রাখো, আমার বেলাল হলো কালো সুন্দর, তার মানে বেলালের মতো এমন কালো পৃথিবীর মধ্যে নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এমন কাউকে পাঠাবেন না, আমার বেলাল হলো কালো সুন্দর। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত হওয়ার পর সাহাবায়ে কেরামদের মধ্যে একটু কথাবার্তা চলতে লাগলো, আল্লাহর নবী এত সুন্দর সুন্দর সাহাবায়ে কেরাম থাকতে হযরতে বেলালের মতো একজন কালো মানুষকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন। আল্লাহর নবী নূর নবী গায়েবের খবর দেন ওয়ালা নবী। পরদিন আল্লাহর নবী ফজরের পরে সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, ওগো সাহাবায়ে কেরাম, আমার বেলাল মসজিদে মুয়াজ্জিদের মুয়াজ্জিন নিযুক্ত হয়েছে, তোমাদের কোনো কারো প্রশ্ন আছে নাকি? সাহাবায়ে কেরামগণ কেউ কেউ কথা বললেন, কেউ কথা বললেন না। আল্লাহর নবী নূর নবী হায়াতুন নবী তাদের মনোভাব বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে গায়েবের খবর দেন ওয়ালা নবী, ডাক দিয়ে বললেন, সাহাবীরা আমার বেলালকে এখনো তোমরা চিনতে পারো নাই, আমার বেলাল মসজিদে নববীর মিনারার মধ্যে বারান্দার মধ্যে দাঁড়ায় আজান দিবে, এই হুকুমটা শুধু আমার নয়, আমার বেলাল আজান দিবে, এই হুকুম হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আমার বেলাল আজান দিবে, এই হুকুম হলো কার? কারণ আমার আল্লাহ ও বেলালকে ভালোবাসে। ও বাজান মনটা নরম করে শুনুন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রশংসা, তার গুণকীর্তন করলে বহু সময় পর্যন্ত করা যাবে। ইসলামের জন্য বহু কষ্ট করেছেন, বহু পরিশ্রম করেছেন, কিন্তু আল্লাহর নবীর কদম থেকে দূরে সরে যান নাই। তাকে উত্তপ্ত বালুর মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, গরম তেল গরম করে তেলের মধ্যে পর্যন্ত ডুবায় দেওয়া হয়েছিল, চুবায় দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, বেলাল রে তুমি বলো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমি মানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী মানি না। হযরতে বেলাল কেমন পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, বেলাল ডাক দিয়া বললেন, ওগো কাফের এবং বেঈমানেরা, যেদিন থেকে নবীজির কলিমা পড়ে মুসলমান হয়ে গেছি তোমরা তো চিনতে পারো নাই, সেদিন থেকে আমার বলে কিছু নয়, আমার জীবন যৌবন সব নবীর কদমে সঁপে দিয়েছি, সেদিন থেকে সব নবীজির কদমের মধ্যে সঁপে দিলাম, গোটা পৃথিবীর মধ্যে আমার প্রাণ দিতে পারি, প্রাণটা বিসর্জন দিতে পারি, কিন্তু আল্লাহর নবীর নাম মুবারক জমান থেকে একবারের জন্য বাদ দিতে পারবো না। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি পুরস্কার স্বরূপ মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দিলেন। আল্লাহ পাক তাকে কেমন মর্যাদা দান করলেন, মহান আল্লাহ পাক তাকে কত বেশি ভালোবাসতেন। একবার তিনি আজান দিতে দেরি হয়ে গেছে, ফজরের টাইমে তিনি মসজিদে আসতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, আসতে পারে নাই সময় মতো। ওই দিক দিয়ে সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু সাহাবায়ে কেরাম চলে আসছেন, এসে বলতে লাগলেন, আমরা কি আজান দিব নাকি? আরেকজন বলতেছে, কয় আমরা আজান দিব নাকি, কারণ আজান যদি সঠিক টাইমে না হয় কাফের এবং বেঈমানেরা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনি ইসলামের কথা বলেন, কিন্তু তার মসজিদের মধ্যে সময় মতো আজান দেওয়া হয় না। এমন সময় আল্লাহর নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী সেখানের মধ্যে আসলেন। আসার পরে আল্লাহর নবী তাদের কথাগুলো শুনতে পেলেন, শোনার পরে ডাক দিয়া বললেন, সাহাবীরা গো তোমরা কি বলতে চাও, তোমাদের মধ্যে কি কানাঘষা চলছে? সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর আজানটা আমি দেই। আরেকজন বলে, কয় হুজুর আজানটা আমি দেই। নবীজি কোনো কথা বললেন না, আল্লাহর নবী কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর একজন এসে বলতে লাগলেন, ওগো নবীজি মনে হয় ফজরের আজানের পরে সূর্য যেইভাবে লাল হয়ে উদিত হয়
লাল হওয়ার টাইম এসে গেছে, সূর্য মনে উদয় হয়ে যাবে। এবার আল্লাহ নবী তার জবান মোবারক খুলে বলেন, ওগো সাহাবায়ে কেরাম, আমাকে তোমরা বলতে বাধ্য করেছো, তোমরা এখনো আমার বেলালকে চিনো নাই, তোমরা জানোনি আমার বেলালের মাকাম, আমার আল্লাহর দরবারে কত উঁচুতে, আল্লাহর দরবারে কত বড় আমার বেলালের মাকাম। তোমরা মনে করতেছো আজান না হলে সূর্য উদয় হয়ে যাবে, কিন্তু আমি নবী আমার নূরানি জবান দ্বারা তোমাদেরকে একটা কথা বলে দেই, আমার বেলাল যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সূর্য পূর্ব দিকে উদয় হবে না। এই বেলালের মর্যাদা, যাকে আমার আল্লাহ ভালোবাসেন, যাকে আমার নবী ভালোবাসেন, তিনি হলেন হযরতে আমার বাবা জিনাব। এখন বুঝতে পারেন এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আজান দিচ্ছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বড় মধুর কণ্ঠে প্রাঞ্জল ভাষায় তিনি আজান দিচ্ছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথা যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে পৌঁছা, সিদ্দিকে আকবরের মনে হয়ে যায়, আল্লাহ পাক তো বলেছেন আমার বন্ধুকে মহব্বত করবা, সম্মান করবা, আমার বন্ধুকে তাজিম করবা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুজুরার পাশে গেলেন, আর ভাবতেছেন কয় বেলাল এত সুন্দর করে আমার মদিনার নবীর নাম উচ্চারণ করতেছে, আমি যদি পাই আমার মদিনার নবীর কদমে চুমা খাবো, নবীজিকে সালাম জানাবো। আমার বাবাজিরা মহব্বত করে বলে, শুধু মুখ দিয়া বলো রে মহব্বত করি নবীকে ভালোবাসি, কিন্তু কাজে নাই রে বন্ধু, এমন মহব্বতের কোনো দাম নাই গো বাবা, এমন মহব্বতের কোনো দাম নাই। কিন্তু সাহাবাই কেরামগণ নবীকে কাজে কর্মে ভালোবাসতেন, নবীজি এমন ভালোবাসা সাহাবাই কেরামদের ভিতরে ছিল, প্রত্যেকটা সময় সাহাবাই কেরাম আমার নবীর প্রশংসা করতেন, শানমান বলতেন। সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজির হুজরার পাশে গিয়া দেখলেন আমার নবী হুজরার মধ্যে নাই। হযরতে বেলাল এই দিক দিয়ে আবার মসজিদের মধ্যে তিনি বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার যখন তিনি এই সাক্ষর কথা যখন তিনি শুনলেন, তার ভালোবাসা আরো বাড়ল, তার ভিতরে প্রেম ডাবল। এবার তিনি চিন্তায় পড়ে গেলেন কে করবেন। এই বর্ণনাটুকুনকে তাফসীরের উহুল বয়ানের মধ্যে এইভাবে বর্ণনা করা হয়েছে, ও দুনিয়ার মানব সম্প্রদায়, আলিয়া মাদ্রাসার আলেম হও, কৌমি মাদ্রাসার আলেম হও, বন্ধুরে মিলাদ পড়ো আর না পড়ো ভালো করে শুনে যাও, কেমন করে নবীর বিরোধিতা করবা। এবার ওরটা শোনেন, লাম্মা সামিআ কাউলুল মুআযযিনু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ফাকালা কুররাতু আইনি বিকা ইয়া রাসূলাল্লাহ ফাকাব্বালাল আগলাতাইনি সাবাবাতাইন উঁচু আওয়াজে বলুন, ইয়া রাসূল আল্লাহ, আর একটু মহব্বতে বলুন, ইয়া রাসূল আল্লাহ। আমার বাবাজিরা মহব্বত করে বলে মনটা নরম করে শুনুন, লাম্মা সামিয়া কাউলুল মুআযযিন, যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কথা বলে হযরতে আবু বকর খুঁজে দেখলেন আল্লাহর নবী তিনি পাশে নাই। এখন নবীজিকে যদি তাজিম না করি, সম্মান যদি না করি, এমনও তো হতে পারে বয়াল হাসরের ময়দানে আল্লাহ পাক বললেন, আবু বকর রে, তোমার সামনে আমার নবীজির নাম উচ্চারিত হয়েছিল রে আবু বকর, কিন্তু তুমি আমার মদিনার নবীকে কেন তাজিম করো নাই, কেন সম্মান করো নাই? এই কথা যদি আমার আল্লাহ পাক বলেন, তাহলে তো আমি আল্লাহর দরবারে কোনো জবাব দিতে পারবো না, আমি আল্লাহর দরবারে মাফও পাইতে পারবো না। কত সেন্সিটিভ বিষয়, কত মহব্বত, কত ভালোবাসা দেখেন বন্ধুরা আমার। এজন্য আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে তিনি না পায় আল্লাহর নবীকে, এবার তিনি বললেন,
কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। অগণবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অগণবীজি যদিও আপনি আমার পাশে নাই কিন্তু আমি আবু বকর বললাম, আপনি নবীজি হলেন আমি আবু বকরের চোখের মণি। মারহাবায়া মারহাবায়া মারহাবা রহমাতুল্লিল আলামিন, বলুন না সবাই, মারহাবায়া মারহাবায়া মারহাবা রহমাতুল্লিল আলামিন। জলওয়াগর হো জলওয়ায়ে নূরে খুদা, জলওয়াগর হো ইয়া ইমাম আল আম্বিয়া, মারহাবায়া মারহাবায়া মারহাবা রহমাতুল্লিল আলামিন। জলওয়াগর হো মি মহামি মদল, জলওয়াগর হো বেনজির বেমিসাল, মারহাবায়া মারহাবায়া মারহাবা রহমাতুল্লিল আলামিন। লক্ষ্য করুন আমার বাবা জিরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলার পরে ফাকাব্বালা লাগলাতাইন সাবাবাতাইন, কাব্বালা ইউকাব্বিলু তাকবিলান, বামানা কিস করা, চুম্বন করা। আল আগলাতাইন সাবাবাতাইন বলা হয় দুইটা বৃদ্ধাঙ্গুলির নখকে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে না পাওয়ার পরে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলার পরে দুইটা বৃদ্ধাঙ্গুলির মধ্যে তুমি চিনি তিনি চুমা খেলেন। এরপরে ফাকাব্বালা আগলাতাইন সাবাবাতাইন, দুইটা বৃদ্ধাঙ্গুলির নখের মধ্যে চুমা খাইলেন। ওয়া মাসাহা আলা আইনাইন, এরপরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সেই বৃদ্ধাঙ্গুলির দুইটা নখ তার চোখের মধ্যে মাসেও করে দিলেন। কার নাম শুনে কি কথা বলেন না, আমার দয়াল নবীর নাম শুনে বৃদ্ধাঙ্গুলির মধ্যে চুমা খেলেন আর দোয়া পড়লেন, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া মাসাহা আলা আইনাইন, এরপরে তিনি তার দুটি চোখের মধ্যে ওই দুইটা নখ কি করলেন, মাসায় করলেন। পর্যন্ত যদি কোনো মুসলমান কোনো আমার প্রেমিক আমার উম্মত যদি এরকম করে, আমার নামটা যদি শুনে এবং চুমা খায়, বৃদ্ধাঙ্গুলির মধ্যে যদি চুমা খায়, আর যদি তার দুটা চোখের মধ্যে মাসে করে, আমি নবী জানায় দিলাম, ফাকাদ হাল্লাত লাকুম শাফাআতি, যেই ভায়াল হাসরের ময়দানে কেউ তোমার থাকবে না, বাবা তার ছেলের হবে না, ছেলে তার বাবার হবে না, মা তার মেয়ের হবে না, মেয়ে তার মা হবে না, স্বামী তার স্ত্রীর হবে না, স্ত্রী তার স্বামীর হবে না, ওই বয়াল হাসরের ময়দানে আমার নামটা শুনে চুমা খাওয়ার কারণে যখন তোমার কেউ থাকবে না রে উম্মত, ওই ভয়াল হাসরের ময়দানে আমি নবী ভালোবেসে চুমা খেয়ে চোখের মধ্যে মাসে করার কারণে আমি নবী তোমাদেরকে শাফাত করে করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আজকের মানন্তির মুসলমান বলুন, আমরা হাসরের ময়দানে নবীর শাফাত চাই কি চাই না? তাহলে আজকে থেকে নবীর নাম শোনার পরে আমরা চুমু খেয়ে চোখের মধ্যে মাসে করার প্রয়োজন আছে না নাই? ডান হাত তুলে দেখান, আছে না নাই? বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমার দেশের এক শ্রেণীর কপাল পোড়ারা আছে, এই চুমা খাওয়া দেখলে ওরা বেদাত বলে ফতুয়া দেয়, কথা কোন ঠিক কিনা আছে না নাই? আপনারা বলুন, এটা কি বেদাত না এটা নবীর মহাব্বত? আরে মুনশিরা, এটা পৃথিবীর কোনো সাধারণ মানুষ করে নাই রে, এটা সিদ্দিকে আকবরের মতো ব্যক্তির দ্বারা এই আমল সম্পাদিত হয়েছে। এই চুকে চুমা দেওয়া এটা দুনিয়ার কোনো মোল্লা মুনশির বানানো আমল নয়, এটা আমার নবীর প্রথম শ্রেণীর সাহাবি, সাহাবাই কেরামদের মধ্যে যার মর্যাদা প্রথম এবং প্রধান, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কর্তৃক এই কাজ সম্পাদিত হয়েছে। আর আমার নবী বলেছেন, মান ফালা মিসলামা ফালা খালিলি ফাকাদ হাল্লাত লাকুম শাফাআতি, আমার আবু বকরের মতো যদি কেউ এইভাবে আমি নবীর নামটা শুনে চুমা খেয়ে চোখের মধ্যে লাগায় হাসরের ময়দানে, আমি নবীর শাফাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আমার নবী শাফাত করার অধিকার আছে না নাই? এই ক্ষমতা দিয়েছেন কে? শাফায়াতের কাণ্ডারি মদিনা ওয়ালায়, আমার শাফায়াতের কাণ্ডারি মদিনা ওয়ালায়, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, মুহাম্মদ মুস্তাফা নবী
মহব্বতের সাথে বলুন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালায় আমার সাফায়াত জুড়ে মদিনা ওয়ালায় মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু মুহাম্মদ মুস্তাফা নবী আল্লাহর নূরে সৃজন জিনি গায়বের খবর তার মুখেতে শুনি আল্লাহর নূরে সৃজন জিনি গায়বের খবর তার মুখেতে শুনি দোসরা কোন মাবুদ নাই এক আল্লাহ বলো দোসরা কোন মাবুদ নাই এক আল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু মুহাম্মদ মুস্তাফা নবী সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালায় আমার সাফায়াত কান্ডারি মদিনা ওয়ালায় মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু সময় কদ্দুর আর শেষ করে দিব ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। তাহলে বন্ধুরা আমার নবীর মহব্বত শিখতে হলে সাহাবাই কেরামদেরকে ফলো করার প্রয়োজন আছে না নাই? তাহলে আমরা জানতে পেলাম সাহাবাই কেরামগণ নবীর নাম শুনে চুমা খেতেন, এমনকি আমার নবীর নাম শুনলে সাহাবাই কেরামগণ বসার থেকে দাঁড়িয়ে যেতেন। তাজিমান আয় তাকরিমান, আল্লাহ নবীকে মহব্বত করে এবং আল্লাহ নবীকে সম্মান করে সাহাবাই কেরাম বসার থেকে দাঁড়াতেন। সুবহানাল্লাহ কন্যা। তাহলে আমরাও নবীজিকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? শুধু তাই নয়, আমার বাবারা আল্লাহ নবীকে সাহাবাই কেরামগণ শুধু ভালোবাসেন না, অসংখ্য গণিত হাদিসে পাক আপনাদের সামনে বলা যাবে, সময় যেহেতু কম অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। আমার বাবারা আল্লাহ নবীকে গোটা সৃষ্টি জগৎ ভালোবাসে, সাহাবাই কেরামগণ ভালোবাসে, আসমান ভালোবাসে, জমিন ভালোবাসে, চন্দ্র ভালোবাসে, আল্লাহ নবীজিকে সূর্য ভালোবাসে। এজন্য আল্লাহ নবী যাকে যেই হুকুম করেছেন ইশারা দিয়েছেন, সকলে ভালোবাসার কারণে তার হুকুম মানতে বাধ্য হয়ে গেছে। যেমন আমার বাবারা শুধু আল্লাহ নবীকে সাহাবাই কেরামগণ ভালোবাসেন নাই, ও জগতের মুসলমান আল্লাহ নবীকে সাহাবাই কেরামগণের পাশাপাশি আল্লাহর সৃষ্টি জগতের সব সৃষ্টি আল্লাহ নবীকে ভালোবাসে। কেমন দেখেন একটা ঘটনা বলি, আল্লাহ নবীকে যে আল্লাহর সৃষ্টি জগৎ সকলে ভালোবাসে, খায়বারের যুদ্ধ থেকে ফেরার পথে আল্লাহ নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামা নামক স্থানের মধ্যে আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, গো আলী একটু বসে যাও, তোমার হাঁটুর মধ্যে আমার মাথাটা রেখে আমি একটু আরাম করব, আমি একটু ঘুম যাব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে করে নামাজের মধ্যে তার সাহুদের মধ্যে মানুষ বসে যায়, এরকম করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেলেন। আল্লাহ নবী তার সেরে পাক রেখে সামান্য সময় তিনি আরাম করছেন। আল বিদায় ওয়ান নিহায়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব, এটা বাংলাদেশের কওমি মাদ্রাসার সিলসিলা আলেমদের কিতাব। আল বিদায় ওয়ান নিহায়ের মধ্যে বর্ণনা হচ্ছে, নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হুজরি আলিয়্যিন ওয়ালাম ইয়াকুন সাল্লাল আসর হাত্তা গরাবাতিস শামস ফালাম্মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদআ লাহু ফারুদ্দাত আলাইহি শামস। আমি বুঝাতে চাচ্ছি আমার বাবারা, নবীজিকে আমরা ভালোবাসি না, আমরা বড় কপাল পোড়া মানুষ, নামদানি এক শ্রেণীর প্রাণীরা নবীকে যদিও না ভালোবাসে, আল্লাহর সৃষ্টি জগতের সব আমার নবীকে ভালোবাসে। ও আমার বাবারা, যদিও এক শ্রেণীর মোল্লা মৌলবীর ভিতরে আল্লাহ নবীর প্রেম নাই, কিন্তু আল্লাহর সৃষ্টি জগৎ আমার নবীকে ভালোবাসে। কেমন দেখেন, আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটুর মধ্যে মাথা মুবারক রেখে আল্লাহর নবী ঘুমাচ্ছে। এইদিকে আসরের ওয়াক্ত, আজান হয়ে গেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন আল্লাহর নবী তিনি ঘুম মুবারক থেকে উঠবেন, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় আল্লাহ নবী ঘুম মুবারক থেকে উঠেন নাই। এইদিকে নামাজের সময় শেষ, নামাজের সময় চলে যাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন এবার আল্লাহ নবীকে কি আমি ডাক দিব নাকি। আবার তিনি চিন্তা করেন, নবীকে যদি ডাক দেই আল্লাহ নবী যদি কষ্ট পান তাহলে সব আমল আমার বরবাদ হয়ে যাবে। ও ভাই চিন্তার মধ্যে পড়ে গেলেন,
এইদিকে আমার নবীর খেদমত, ওপর দিকে আল্লাহর ইবাদত। যদি আসরের নামাজ পড়তে হয় নবীর খেদমত বাদ দিতে হয়, আর নবীর খেদমত যদি করতে হয় আসরের নামাজ বাদ দিতে হয়, কোনটা ছাড়বেন কোনটা ধরবেন? উভয় চিন্তার মধ্যে পড়ে গেলেন। একবার ভাবলেন নবীজিকে ডাক দিব, আসরের নামাজ পড়ার হুকুম তো আমার আল্লাহর, কারণ আল্লাহ বলেছেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল মুস্তা। ও পৃথিবীর মানুষ, তোমরা নামাজগুলোকে হেফাজত করো, বিশেষ করে ওস্তা নামাজ মানে মধ্যবর্তী নামাজ, এই দিকে ফজর আর জোহর, ওই দিকে মাগরিব আর এশা, মধ্যখানে রইল কোনটা? কি কথা বলেন না, কোনটা? তাড়াতাড়ি বলো যুবক, কোনটা? আসরের নামাজের হেফাজতের জন্য আল্লাহ পাক বারবার অর্ডার করেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন আল্লাহ পাকের দরবারে তো জবাব দেওয়া যাবে না, আল্লাহর নবীকে আমি ডাক দেই। তিনি যখন ডাক দিতে উদ্যত হবেন, আবার তার মধ্যে চিন্তা বেড়ে যায়, নবীজিকে যদি ডাক দিই নবীর মনে যদি কষ্ট হয় তাহলে তো আমার সব শেষ হয়ে যাবে। চিন্তার মধ্যে পড়লেন, একবার মনে চায় ডাক দিব আসরের নামাজ পড়ব, আবার মনে চায় না না ডাক দিব না। এই চিন্তা করতে করতে বেলা গড়িয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন কি করব, চিন্তা করতে করতেই সিদ্ধান্তে উপনীত হলেন, যাক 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 আসরের নামাজ চলে যাক, যেই নবী না হলে আমি আলী হতাম না, যেই নবী না হলে আমাকে আল্লাহ পয়দা করতেন না, যাক আমার জীবন থেকে আসরের নামাজ চলে যাক, আমার নবীর ঘুম মুবারক আমি ভাঙ্গাতে পারব না। আমার বাবা জিনা, আল্লাহর নবী ঘুম মুবারক, ঘুমের মধ্যে আছেন, আমার দয়াল নবীর প্রত্যেকটা কাজের পিছনে মুবারক লাগাতে হবে, যেহেতু আল্লাহ পাক বলেছেন ও তুয়াজ্জিরুহু ওয়া তুয়াক্কিরুহু, আমার নবীকে ভালোবাসবার সম্মান করবা, এজন্য আমাদেরটা হলো হাত, আমার দয়াল নবীজির হলো হাত মুবারক। জুড়ে বলুন আমার নবীজি হলো হাত, আমাদের হলো জবান, আমার দয়াল নবীর হলো জবান মুবারক, আমাদের হলো মাথা, আমার নবীজির হলো মাথা মুবারক। আমার বাবাজিরা এই রকম করে আল্লাহর নবীকে সম্মান এবং তাজিমের সাথে কথা বলবেন, আল্লাহর নবী তিনি ঘুম মুবারকের মধ্যে আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন যাক আমার আসরের নামাজ, যাক কিছুক্ষণ পরে হয়তো নবী চলে, নবীজি উঠে যাবেন, কিন্তু দেখা গেল হাত্তা গরাবাতির শামস, নবী তো উঠেন নাই, ওই দিক দিয়ে সূর্য পর্যন্ত ডুবে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা কয় গেছে গেছে আসরের নামাজ, এবার বুঝি আমার মাগরিব যাবে। সুবহানাল্লাহ বলেন না, এদিকে সূর্য ডুবে গেছে, আমি বুঝাতে চাচ্ছি সূর্য যে নবীরে ভালোবাসে, সূর্য ডুবে যাওয়ার উপক্রম হয়ে গেছে, পৃথিবীতে সামান্য সামান্য অন্ধকার নেমে এসেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এবার বললেন আল্লাহ আসর তো গেল গেল, মাগরিব যাইবো আমার। এ কথা চিন্তা করতে করতে ওনার চুক্কু মুবারক থেকে সামান্য এক ফুটা তপ্ত অশ্রু দাড়ি গড়িয়ে আল্লাহর নবীর গাল মুবারকের মধ্যে পড়েছে। আমার নবী এই পানি মুবারক, আলী রাদিয়াল্লাহু তাআলার চোখের এক ফোঁটা পানি মুবারক পড়ার সাথে সাথে আমার নবী মুস্কি হাসি দিয়ে ঘুম থেকে উঠলেন। দেখেন অপর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন আল আইনান তানামান, আমার চক্ষু ঘুমায় রে কিন্তু আমার হৃদয় আমার কল্প সজাগ থাকে। কারণ আমি নবী যদি ঘুমায় যাই আমার উম্মতের জন্য কে কান্না করবে? কিন্তু আজকে দেখা যায় নবী ঘুমাচ্ছেন, কিছুক্ষণ পর নবীজি জাগলেন, জাগার পরে আল্লাহর নবী নূর নবী ডাক দিয়ে বললেন আলী গো কি ব্যাপার, তোমার চোখের মধ্যে পানি দেখা যায় কেন? আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন হুজুর আপনি তো জানেন, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন তুমি কি আসরের নামাজ পড়তে চাও নাকি? কই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী আমি আসরের নামাজ পড়ব। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন আলী গো তুমি যদি আসরের নামাজ পড়তে চাও তাহলে তাড়াতাড়ি তুমি ওযু করে আস। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে খুশি হলেন, কিন্তু ব্যাপারটা কি, ওই দিকে তাকায় দেখে সূর্য তো ডুবে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা একবার সূর্যের দিকে তাকায়, আবার আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায়, একবার সূর্যের দিকে তাকায়, আবার আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায়। আল্লাহ নবী বলেন আলী গো তুমি নামাজ পড়ার জন্য, তুমি নামাজ পড়ার জন্য তৈরি হয়ে যাও। কিন্তু এমন সময় বললেন যখন সূর্য ডুবে গেছে, আমার বন্ধুরা হযরতে আলী মনে মনে ভাবলেন নবী যেহেতু আমাকে বলেছেন নিশ্চয় আমার আসরের নামাজ পড়ার ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। আমাদের অতিথি আসতে আসছেন, মাশাআল্লাহ বলেন মারহাবা। হয় আমি দিচ্ছি দাঁড়া, হয় আমি দিচ্ছি দাঁড়া, আমি বলতেছি দাঁড়াও।
আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক নন্দিত মুফাসসির কোরআন আশিক রসুল হযরতুল আল্লামা মুস্তাফিজুর রহমান আল আজহারি সাহেব এসেছেন। সকলে পড়ুন মারহাবা। খুব কাছের মানুষ, মহব্বতের মানুষ, ভালো আলেম, আল্লাহ যেন কবুল করেন, সবাই পড়েন, আমিন। আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি, আমার নবীর মহব্বত সৃষ্টি জগতের সব কিছুর মধ্যেই আছে, কারণ শিফা কাজী আয়াজের মধ্যে বলা হয়েছে ইন্নাল্লাহ জাআলা শামসা ওয়াল কামারা ওয়াস সামাআ ওয়াল আরদা ওয়ান নুজুমা মুতিআল লিন্নাবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে ভালোবাসা শুধু ভালোবাসা নয়, আল্লাহ পাক তাম দুনিয়াটাকে আমার নবীর গোলাম বানিয়ে দিয়েছে। কিন্তু মানুষ বড় নিমখারাম জাত, মানুষের ভিতরে এই মহব্বত নাই। শেরগোদা আলী রাদিয়াল্লাহু তাআলা একবার সূর্যের দিকে তাকায়, আবার আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকায়। আলী রাদিয়াল্লাহু তাআলার আকীদা হচ্ছে নবী যেহেতু বলেছেন আমার আসরের নামাজের ব্যবস্থা হয়ে যাবে, সুবহানাল্লাহ। কারণ আচ্ছা কেমন সময় যখন সূর্য ডুবে গেছে, আর এদিক দিয়ে নবী বললেন আলী তুমি তাড়াতাড়ি করো। এই কথা বলে কে এখন তোদের ফটোর বড় এতগুলা কেন চুপ থাকো? কোরআন হাদিসের কথা বলার সময় গুনায় কবিরা হয়ে কথা বল, এগুলো শিখতে হবে আদব। সম্মানিত সুধী বন্ধুরা, শেরেখুদা আলী রাদিয়াল্লাহু তাআলা ওযুতে গেলেন, ওইদিকে আল বিদায় ওয়ান নিহায়াত আমার দেশের কওমি মাদ্রাসার আলেমদের সিলসিলার আলেম, দেখেন ওদের কিতাবে কি লেখা আছে। আমার নবীজি আবার দুটি হাত আল্লাহর দিকে বাড়াইয়া দিলেন, আল্লাহর নবী আবার দোয়া করলেন আল্লাহ তাআলা আমার আলী ইচ্ছে করে আসরের নামাজ কাজা করে দেয় নাই, আল্লাহুম্মা ইন্নাহু কানা তাআতিকা ওয়া তাআতি রাসূলিক, আল্লাহ আমার আলী ইচ্ছে করে আসরের নামাজ কাজা করে নাই, আমার আলী এতক্ষণ তোমার আর আমার খেদমতের মধ্যে নিয়োজিত ছিল, আল্লাহুম্মা ইন্নাহু কানা তাআতিকা ওয়া তাআতি রাসূলিক, এতক্ষণ তোমার আর আমার খেদমতে নিয়োজিত ছিল, তোমার আর আমার সন্তুষ্টি অর্জনের মধ্যেই ছিল, সে ইচ্ছে করে নামাজ ছাড়ে নাই। আচ্ছা কথা বুঝে থাকলে জবাব দেন, আলী রাদিয়াল্লাহু তাআলার কুলে মাথা রেখে ঘুমাইছেন কাড়ায় আল্লাহ না আমার নবী, আল্লাহর তো কোনো আকার আকৃতিই নাই, কিন্তু আমার নবী তো বলার কথা আল্লাহ, আলী শুধু আমার খেদমতে ছিল, কিন্তু আমার নবী বলেন আল্লাহ এতক্ষণ তোমারও খেদমতে ছিল, তোমারও রেজামন্দি হাজিলের কাজে ছিল, তার মানে হলো আমার নবীর খেদমত করলে আল্লাহর খেদমত হয়ে যায়, আমার নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা অর্জন হয়ে যায়। ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আল্লাহর নবী আঙুল দিয়ে ইশারা করলেন যে আল্লাহর হুকুমে তুমি অস্ত গিয়েছ, আবার আমি ওই আল্লাহর রসুল তোমাকে ঘোষণা দিলাম তুমি আবার আল্লাহর হুকুমে উদয় হয়ে যাও। ফারুদ্দাত ইলাইহি শামস, আল্লাহর নবী ইশারা করার সাথে সাথে আবার ডুবন্ত সূর্য আমার নবীর ওয়ার্ডারে আমার নবীর মহব্বতে আবার উদয় হয়ে যায়। তাহলে কথা বুঝে থাকলে জবাব দেন, সৃষ্টি জগতের উপরে আমার নবীর ক্ষমতা আর সৃষ্টি জগতের ভিতরে আমার নবীর মহব্বত আছে না নাই? তাহলে ওই নবীজিকে আমরা নিজের জানের চাইতে প্রাণের চাইতে বেশি ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আল্লাহ যেন কবুল করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই খেদমতকে কবুল করেন। শেষ করে দিচ্ছি, একটা কথা না বললেই নয়, বড় ফিতনা ফসাদের যুগে আমরা উপনীত হয়েছি, চতুর্দিকে ফিতনা ফসাদ, কেউ কাউকে মেনে নিতে চায় না, যে যেভাবে পারে সমানে মানুষের নামে মিথ্যাচার করে, সমানে মানুষের নামে মিথ্যাচার করে। কি যুগ এসে গেছে ভাই! আমি আমার জন্মস্থান বাড়ি সুনামগঞ্জ জেলায়, আমার ভাই চেনেন, ছোটোবেলার থেকে পড়াশোনা চাকরি বাকরি ওইদিকে হওয়ায় এই জন্য চট্টগ্রামই। যাই হোক, আমার বাড়িতে, গ্রামের বাড়িতে আমি দারুল কালাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের একটা শাখা কেন্দ্র চালাই, আমি ওদম গুনাগার নিজে নাজিম, আপনাদের দোয়ায় প্রতি বছর আল্লাহ পাক চালানোর সুযোগ দিয়েছেন, কিন্তু ওয়াজের মাঠে কিছু ভেঙ্গুলের জন্ম হয়েছে, কেউ কারু বিষয়ে সহ্য করতে পারে নাই, উল্টা পাল্টা কথা বলে, যারে যেই ডোজ দিলে কাজে লাগে ওইগুলা দিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগানো হচ্ছে। সাবধান থাকবেন, এখন নেট ইন্টারনেটের যুগ, কোন হুজুর কোন দল করেন এক মিনিটে সার্চ করলে ঘর থেকে বের করা সম্ভব। কথা বলা না যুবক, ঠিক কি না? এখন আর লুগানোর যুগ নেই, যে আমি কথা বলছি মিডিয়ার সামনে কথা বলছি, আমার কথাগুলো রেকর্ড হচ্ছে না, কাজেই খুব সাবধান চলার ক্ষেত্রে। আমরা সারা দেশের আলেমদের সাথে চলতে হয়, কিন্তু আমার নির্দিষ্ট একটা জায়গা আছে, আমার একটা তরিকা আছে, আমার একটা সিলসিলা আছে,
সেটার থেকে তো আমি ছিন্ন হওয়া সম্ভব নয়। কাজেই এরকম কথাবার্তা বলে আমাদের মধ্যে যারা দ্বন্দ্ব লাগাবে এগুলো আমাদের কানে নেওয়ার প্রয়োজন নাই। আমরা আছি, আমরা ছিলাম, আমরা এই পথে থাকবো পড়েন ইনশা আল্লাহ। আল্লাহ যেন কবুল করেন সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। হুজুর দোয়া করবেন, আমি আর দোয়া করি না, দোয়া করবো হুজুর করবেন, দোয়া অসুবিধা নেই। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আজকে মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি নিসার আহমদ সাহেবকে। সম্মানিত উপস্থিতি, মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকে মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আলহাজার বিশ্ববিদ্যালয়ের মিশর সম্মানিত মেহমান হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান আলহাজারি সাহেব। হুজুরকে আমরা তাকবীরের মধ্যে বরণ করে নেই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, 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 রাসূলুল্লাহ ওয়াল জামাত, আজরি হুজুরে রাখবেন, জিন্দা শাবাব, আল্লাহু সালাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, হে মহান অতিথি, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, মঞ্চে এসে উপস্থিত হয়েছে আজকে মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান আলহাজারি সাহেব। হুজুরকে হুজুরের মহামূল্যবান বয়ান পেশ করার জন্য